আসসালামু আলাইকুম, আমি রাতুল আছি আপনাদের সাথে এবং আজকে আমাদের স্টুডিওতে রয়েছে ভিভোর একেবারে গরম গরম রিলিজ হওয়া তাদের এক্স সিরিজের ফ্ল্যাগশিপ ফোন X200 এবং এটার একটা প্রো ভার্সনও রয়েছে, সেটা খুব শীঘ্রই আসবে, বাট আজকে আমাদের হাতে রয়েছে এটা। এবং এই ফোনটা একেবারে রিলিজের সাথে সাথে আমাদের স্টুডিওতে পাঠানোর জন্য ধন্যবাদ জানাবো ওয়ার্ল্ড গিয়ারকে। তারা বেসিক্যালি টেক অ্যান্ড টকের একটা সিস্টার ব্র্যান্ড এবং তাদের কাছে কিন্তু আপনারা যে কোনো স্মার্টফোন থেকে শুরু করে গ্যাজেটস, এরকম লেটেস্ট সব গ্যাজেটস পেয়ে যাবেন। তাদের সম্পর্কে বিস্তারিত থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। তো ঝটপট আনবক্সিং করে ফেলা যাক এবং দেখা যাক এর বক্সে কী পাচ্ছি, এবং একই সাথে আমরা শেয়ার করবো আমাদের ফার্স্ট ইমপ্রেশন এই ডিভাইসটা নিয়ে। কারণ আজকে সকালবেলা ডিভাইসটা আমরা পেয়েছি, সো এটার ফুল রিভিউ আসলে এখন দেওয়া পসিবল না, এটা সময় লাগবে কিছুটা। তো সেটার জন্য আমরা অবশ্যই প্রিপারেশন নিচ্ছি। তো আপাতত আপনাদের সাথে ফার্স্ট ইমপ্রেশনটা শেয়ার করি। অলরাইট, তো এই হচ্ছে ভিভো X200 এর বক্স। এইটা আর প্রো ভার্সনের বক্সে খুব একটা পার্থক্য নেই, এবং ভিভোর লাস্ট কয়েকটা ফ্ল্যাগশিপে কিন্তু আমরা এই ধরনের ফ্ল্যাট বক্স দেখতে পাচ্ছি। তো বক্সটি ওপেন করে প্রথমে আপনারা পাচ্ছেন ভিভো X200 ডিভাইস, দেন এর নিচের কম্পার্টমেন্টে পাবেন একটা সিলিকন কেস এবং রয়েছে একটা চার্জার যেটা ফ্ল্যাশ চার্জ 90 ওয়াটের, আর USB A to Type-C কেবল। তো এই ছিল বেসিক্যালি বক্সে। এবার আমরা একটু ডিভাইসটাতে চলে আসি। আর এই ডিভাইসটা নিয়ে কিন্তু অনেক বেশি হাইপ ওঠার একটা অন্যতম কারণ হচ্ছে অবশ্যই ভিভোর এই এক্স সিরিজের ক্যামেরা নিয়ে সবসময় আমরা দেখি মার্কেটে একটা শোরগোল ফেলে দেয় যখন তারা ফোনটা বের করে। লাস্ট ইয়ারের যে X100 ছিল বা 100 Pro ছিল, সেগুলোও কিন্তু এরকমই সাড়া ফেলেছিল মার্কেটে ক্যামেরার জন্য। বাট এই ফোনটাতে আমি পার্সোনালি ইন্টারেস্টেড ছিলাম এর প্রসেসরের জন্য, কারণ এতে কিন্তু ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের একেবারে লেটেস্ট অ্যান্ড গ্রেটেস্ট ফ্ল্যাগশিপ একটা প্রসেসর, উইচ ইজ ডিমেনসিটি 9400। আর 9300-এর একটা ফোন আমি প্রিভিয়াসলি রিভিউ করেছিলাম। তো সেই ফোনটা আমার আইফোন 15 প্রোর যে A17 Pro চিপসেট, সেটা থেকেও বেটার মাল্টিটাস্কিং পারফরমেন্স দেখিয়েছিল গিগবেন 6-এর রেজাল্টে। তো এইটা কিন্তু আরও বেশি ইমপ্রেস করতে যাচ্ছে হয়তো, আমরা দেখব। বাট সেখানে যাওয়ার আগে আমরা একটু ডিভাইসটার ডিজাইন নিয়ে কথা বলি। ওয়েল, ভিভোর যেহেতু এটা ফ্ল্যাগশিপ লাইন আপের ফোন, সো ডিজাইনে আমরা একেবারেই কোনো রকম কম্প্রোমাইজ কিন্তু দেখব না। এবং এটার যেই বেজেল, ফ্রন্টের যেই বেজেল, সেটা একেবারেই সিমেট্রিক্যাল। আর যেহেতু আমার কাছে লাস্ট ইয়ারের ফোনটা নেই, থাকলে হয়তো সাইড বাই সাইড একটা কম্প্যারিজন করতে পারতাম যে বেজেল আসলে আগের থেকে ন্যারো ডাউন করা হয়েছে কিনা। বাট আমার যতদূর মনে পড়ছে এটা ডেফিনেটলি কিছুটা শ্রিঙ্ক করা হয়েছে, এবং সাইড বেজেলটাও কিন্তু ফ্রন্ট থেকে খুব বেশি ভিজিবল না, যার কারণে আপনারা মোটামুটি ইমার্সিভ একটা এক্সপিরিয়েন্স পাবেন। আর সিমেট্রির কথা তো বললামই যে এটাতে চারিদিকে বেজেলের সাইজ একেবারেই সেম, সো আপনি কিন্তু কোনো জায়গাতে কম কোনো জায়গাতে বেশি এরকম দেখতে পাবেন না। সো কন্টেন্ট ওয়াচিংয়ে আলাদা একটা ইমার্সিভনেস কিন্তু লক্ষ্য করবেন এই ফোনে। এছাড়া ডিসপ্লের অন্যান্য অ্যাসপেক্ট নিয়ে যদি বলি, এতে আপনারা 1 বিলিয়ন কালার পাচ্ছেন, এতে পিক্সেল ডেন্সিটি রয়েছে 460, সো আপনি আপ ক্লোজ দেখলেও কোনো রকম সমস্যা নেই। এবং এটাতে কিন্তু ব্রাইটনেস রয়েছে 4600 নিটস, এবং HDR10+ সাপোর্ট তো অফকোর্স থাকছেই। সো একটা ফ্ল্যাগশিপ ডিসপ্লেতে আমরা যেসব ফিচার এক্সপেক্ট করি তার সব কিছুই এতে আপনারা পাচ্ছেন, বাট সম্ভবত এতে আমরা LTPO টেকনোলজিটা পাচ্ছি না। সো এর যে রিফ্রেশ রেট সুইচিং, সেটা 60 to 120 পর্যন্তই হবে, মানে এর নিচে হয়তো নামবে না। আর যেহেতু এটা একটা ফ্ল্যাগশিপ লাইন আপের ফোন, সো এটার বিল্ড কোয়ালিটি ডেফিনেটলি একেবারে টপ অফ দ্য লাইন, নো ডাউট। তো এতে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, ব্যাকের ডিজাইনটা গ্লসি, এবং এখানে কিন্তু একটা প্যাটার্ন রয়েছে। আই ডোন্ট নো আপনারা ক্যামেরাতে কতটুকু বুঝতে পারছেন, বিভিন্ন লাইটে কিন্তু এই প্যাটার্নটা খুব ভালোভাবে লক্ষ্য করা যায়। আর সিগনেচার ভিভোর যেই 100 সিরিজের ক্যামেরা আমরা দেখে আসছি, রাউন্ড ক্যামেরা, এবং এখানে জাইজের T-Star লোগো রয়েছে। তো এখানে আপনারা মোট 4টা সেন্সর পাবেন, যেখানে 10x অপটিক্যাল জুম সেন্সর কিন্তু একটা রয়েছে। এছাড়া প্রাইমারি ক্যামেরা যেটা, সেটা 50 মেগাপিক্সেলের, পাশাপাশি আরও দুটো সেন্সর রয়েছে। আর এই পার্টটাও, অর্থাৎ ব্যাক পার্টটাও কিছুটা রাউন্ডিশ, সো আপনি যখন হাতে গ্রিপ করছেন ফোনটা, সাইডটা ফ্ল্যাট হওয়ার কারণে খুবই চমৎকার একটা গ্রিপ কিন্তু আপনারা হাতে পাবেন, স্পেশালি যদি আপনি ফোনটাকে কেস ছাড়া ব্যবহার করেন। আর কেস নিয়ে যদি ব্যবহার করতে চান, যেহেতু গ্লসি ফোন হাতের ছাপ পড়তে পারে, সেই ক্ষেত্রে ভিভো যে কেসটা প্রোভাইড করেছে বক্সে, সেটাও কিন্তু অনেকটা কালার ম্যাচিং, এবং এটা দেখতে কিন্তু বেশ ভালো। টিপিক্যালি সিলিকন কেস যেমনটা আমরা দেখি, এটা সেরকম না। এবং এই কালার হওয়ার কারণে আরেকটা সুবিধা যেটা পাবেন, তা হচ্ছে এটা ইয়েলোইশ কিন্তু হবে না, সো আপনি লং টাইম কিন্তু ফোনটা ব্যবহার করতে পারবেন, অর্থাৎ এই কেসের সাথে। এছাড়া বাটনসের কথা যদি বলি, ফোনটার রাইট সাইডে আপনারা পাওয়ার বাটন পাচ্ছেন, এবং ভলিউম রকার একই সাইডে রয়েছে। লেফট সাইডে একেবারে ব্ল্যাঙ্ক। আপার পোর্শনে রয়েছে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলিং মাইক্রোফোন, বটমে পাচ্ছেন সিম ট্রে, Type-C পোর্ট, এবং বটম ফায়ারিং স্পিকার, যেটার সাউন্ড সত্যি বলতে ফ্রন্টের সাথে মিলে আপনাকে একটা ফ্ল্যাগশিপের এক্সপিরিয়েন্সই দেবে, এবং এটা খুবই খুবই লাউড একটা এক্সপিরিয়েন্স কিন্তু আমাদের দিয়েছে। বাট লাউডনেস মানে যে আবার সাউন্ড ডিস্টরশন খুব বেশি ছিল এরকম না। সো ওভারঅল ইট ওয়াজ আ ভেরি গুড এক্সপিরিয়েন্স, অ্যাটলিস্ট ইনিশিয়ালি যতক্ষণ ফোনটা ব্যবহার করেছি ততক্ষণ আমার কাছে এটাই মনে হয়েছে। আর যে ব্যাপারটা নিয়ে বলছিলাম যে ফোনটার আমি যে জায়গাতে সব থেকে বেশি ইন্টারেস্টেড ছিলাম, তা ছিল এর ডিমেনসিটি 9400 প্রসেসর। তো যেমনটা দেখতে পাচ্ছেন, এতে ডিমেনসিটি 9400 এর প্রসেসর রয়েছে, এবং এই প্রসেসরটা কিন্তু একটা ফ্ল্যাগশিপ লেভেলের প্রসেসর, এবং এটা পারফরমেন্সও আমাদেরকে সেরকমই দেখিয়েছে। যদিও আমি একটু হতাশ হয়েছি এর সিঙ্গেল কোর পারফরমেন্স দেখে, যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। সিঙ্গেল কোরে আমরা পেয়েছি 2563, বাট মাল্টি করে ইট ওয়াজ আ বিস্ট।
8420 স্কোর করেছে এটা প্রসেসিং পাওয়ার মাল্টি করে। তো বুঝতেই পারছেন আপনারা যদি অনেক বেশি মাল্টিটাস্কিং করেন এবং একই সাথে আপনার মাল্টিপল কোর্স ব্যবহৃত হয় অনেক বেশি, সেই ক্ষেত্রে আপনি একেবারে টপ নচ পারফরমেন্স এই ফোনটা থেকে পাবেন। বাট এটা আসলে হেভি ডিউটি ইউজে কেমন বা এটা কতটুকু গরম হয়, এটা ব্যাটারিকে কতটুকু ইম্প্যাক্ট ফেলে, এই ব্যাপারগুলো এখনও টেস্ট করা হয়নি। সো এই জন্য অবশ্যই ফুল রিভিউ পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। বাট ব্যাটারির ক্ষেত্রে যেটা আমি দেখলাম যে 5800 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি প্যাক করেছে ভিভো এটাতে, এবং ফোনটা কিন্তু বেশ স্লিম আর সাইজটাও কিন্তু খুব বেশি বড় না। যেমন আমরা দেখি যে 6.8 ইঞ্চ ডিসপ্লে অনেক ফোনে এখন থাকে, তো এটাতে কিন্তু 6.67 ইঞ্চের ডিসপ্লে রয়েছে, যেটা মোটামুটি কম্প্যাক্ট বলা যায়। বাট এটার আবার একটা মিনি ভার্সনও রয়েছে, আপনারা জানেন, সেটা নিয়ে আমি আরও বেশি এক্সাইটেড। বাট এই ফোনটাতেও কিন্তু ভিভো প্যাক করতে পেরেছে 5800 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, তো এটা নিয়েও আমরা একটা ভালো এক্সপেকটেশন কিন্তু রাখতে পারি, যেহেতু ফোনটাতে ব্যবহার করা হয়েছে 3 ন্যানোমিটারের প্রসেসর। এনিওয়ে, তো এগুলো নিয়ে অবশ্যই ফুল রিভিউতে আরও ডিটেল আলোচনা হবে। আর ইনিশিয়ালি আমরা এই সিচুয়েশনে কিছু ছবি তুলে দেখেছি, তো সেগুলো রেজাল্ট আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সেলফিতে ফোনটা ফাটাফাটি রেজাল্ট আমাদের দিয়েছে অ্যাজ এক্সপেক্টেড, বাট ভিভোর রেয়ার ক্যামেরা আসলে এই ফার্স্ট ইম্প্রেশনে শেয়ার করাটা খুবই বোকামির কাজ, কারণ এটাতে সফটওয়্যার পার্টকেই আলাদা করে আপনাদের কাছে তুলে ধরতে হবে, বিকজ এটা অনেক অনেক অপশন নিয়ে আসে। আর হার্ডওয়্যারে তো ডেফিনেটলি একেবারে ফ্ল্যাগশিপ লেভেলের অনেক জিনিসপত্র রয়েছে। তো যেমনটা দেখতে পাচ্ছেন স্টুডিও এনভায়রনমেন্টে আমরা বেশ কিছু ছবি তুলেছি রেয়ার ক্যামেরা দিয়েও, এবং এগুলোতে ফার্স্ট ইমপ্রেশনে আমি বলবো ভালো ডিটেল ছিল, এবং আপনি চাইলে ভিভোর প্রিভিয়াস ফোনগুলোর মতোই কালারফুল ছবিও পেতে পারেন, সেটাও আপনি গেইন করা পসিবল এই ফোনে। তো সব মিলিয়ে ফার্স্ট ইমপ্রেশনে ফোনটা একটা ফ্ল্যাগশিপ ভাইবই আমাকে দিয়েছে যতক্ষণ ফোনটা আমার কাছে ছিল। তো দেখা যাক ফুল রিভিউতে আসলে ফোনটা কেমন করে। আর এটার যে বড় ভাই অর্থাৎ X200 Pro, সেটারও ফার্স্ট ইমপ্রেশন খুব শীঘ্রই আমাদের চ্যানেলে আসছে। আর মিনিটার জন্য আমি আসলে এগারলি ওয়েট করছি, মিনিটা যখনই আসবে ওইটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।